হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুবই ভালো একটা উন্নত মানের তালা দেখাবো, যেটা অ্যালার্ম সিকিউরিটি লক বলা হয়। তো এটার বিশেষত্ব হলো, যদি আপনার বাসায় এই তালা কেউ ভাঙার চেষ্টা করে বা আঘাত করে তাহলে অ্যালার্ম দিবে। তো এটার বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলি। আপনার বাসা, অফিস, দোকান, মোটরসাইকেল, বাইসাইকেল ইত্যাদি নিরাপত্তায় বিশেষভাবে উপযোগী। যথেষ্ট মজবুত মেটাল বডি, বৃষ্টির পানিতে নষ্ট হবে না। অ্যালার্ম সহ এবং অ্যালার্ম ছাড়া দুইভাবে ব্যবহার করা যাবে। তালায় সামান্য আঘাত দেওয়া মাত্র উচ্চ শব্দে অ্যালার্ম হবে, 110 ডেসিবল সাউন্ডে বেজে উঠবে। ব্যাটারি সহজলভ্য হওয়ায় খুব সহজেই প্রতিস্থাপনযোগ্য। সাথে 3টি চাবি ও অতিরিক্ত 6টি ব্যাটারি পাবেন। সিকিউরিটি অ্যালার্ম লক ব্যবহার করে আপনার বাড়িঘরের মূল্যবান সামগ্রী রাখুন সম্পূর্ণ নিরাপদে। এবং এতে রয়েছে বিল্ট ইন মুভমেন্ট ট্রিগার্ড অ্যালার্ম, যা লকটি ঝাঁকানো হলে এবং লকটি উত্তপ্ত করা হলে বেজে উঠবে। আপনি লকটি দুইভাবে সেট আপ করতে পারবেন, একটা মেকানিক্যাল লক আর একটা অ্যালার্ম লক। দরজা, জানালা, বাইসাইকেল, কন্টেনার, মোটর বাইক, গার্ডেন, গেট সব জায়গায় ব্যবহার করা যাবে। বাটন ব্যাটারিতে চলে, অনাকাঙ্ক্ষিত কোনো অগ্নি দুর্ঘটনা থেকে সম্পদ রক্ষায় সহায়তা করে। ফলস অ্যালার্ম প্রোটেক্টেড না, তাই আপনি ধরা মাত্রই বেজে উঠবে না। যদি আঘাত করা হয় তাহলে এটা অ্যালার্ম বেজে উঠবে, অর্থাৎ আপনাকে কোনো বিভ্রান্ত করবে না এই অ্যালার্ম তালাটি। যদি আপনি এটা কিনতে চান তাহলে আপনি কিনতে পারেন। এটার দাম পড়বে 700 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া যাবে এই তালাটি। তো এটা ঢাকার ভিতরে 60 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে 130 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যাবে। যদি নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে তালাটি কিনতে পারেন। আপনার নিরাপত্তার জন্য খুবই ভালো হবে এই তালাটি। যদি কিনতে চান তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, মেসেঞ্জার থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।